না এসে তো মনে দেয়নি কাতলা ফেলে দেবে কাতলা ফেলে দিয়ে ঢিল না কাতলাটা ফেলে দেয় কাতলাটা ফেলে ঢিল না সেই খাপ খাটতো না ওইটি সেই গোটো ওইটা হচ্ছে কাতলা কটা ফেলে দেয় যে ঢিল না সঙ্গে ঢিল না সঙ্গে ঢিল নিয়ে কাতলা ফেলে দিকে আগে আর না নিলে পুকুরি দাও না না পুকুরি দাও না দাও মাছ ধরাই গেছে আর রাখি এবারে ওটা ছোটটা দিয়ে এবার ইঁদুর দেবো হয়েছে তেরে ফেলেই বেশি নেবে হয়েছে হ্যাঁ আমরা ছোটোবেলা তিল দিচ্ছি তো দাও ছোটো হ্যাঁ ছোটো তিল দাও সব তিল দাও আর তোমার যেটা দরকার তা নেই না দুধ দরকার এখন তোলা ঘাটলে হয় না ও ওপর তো দুধ একটা নিচেছে এইটাই এবারে আমার পুকুরে যে কটা থাক বড় এইবার যেটার সময় ওই এক দেড়টা করে হবে ভাই যে মাছ হবে না তাই কি আইলু না নাকি কিনা কোনো হবে হ্যাঁ না ও গুরুস্তার গেবি ওর ডিম দেবে না সেই পুকুর পরিষ্কার করতে গেবো বর্ডারে ওই একসাথে আসলাম না মনে হচ্ছে আমরা এত ছিলাম একসাথে তাহলে ওই কত তোমার গাড়ি দেখি আমার ওই ভ্যানের তো লাগবে কথা বললো ও লোক হচ্ছে না হলে এক জায়গায় 3000ই আছে ওই জায়গাতে নাই একই ভ্যানে আসি মোড়চ্ছে দুবানে এরা কি চালাই গেছে না হ্যাঁ সব চালাই গেছে সব চালাই গেছে এখন এই মাছটা মনে করে তখন একজন নেবে এবার 2000ই কেজি বলেছি কথাটা আপনি বলতে পেরেছেন এবার দেখা দিচ্ছি যে ও লোক 2000ই তাহলে 80,000 পিস মাছ ছেড়ে দেবে গুনতিতে সে জায়গায় দেখা দিচ্ছি সে আপনার মাছটা 70,000 করে এইটা ওরা হিসাব করে রেখে দেবে এই তো ডিউটি এই মাছ এই মাছ আর তখন নষ্ট হয় নষ্ট হোক আর না ফেরা দিকার না আমি ওটা কইনি আমি যদি 1000 লাইন হয়ে যায় তখন পানিবার হ্যাঁ বলবেন গুলি গুলি করছে রে বোঝে না 1200 দেখাই দেবে 1000 লাইন না কি দিয়ে গান ধুন ব্যবসা চলে না কোনো এখন একবার নিল তোমার 5 মন মা 10 মন মাল লাগবে একবার নিল একবারে তুমি ক টাকা লাভ করবো না 500 টাকা লাভ করলে 1000 টাকা লাভ করলে এখন মানুষ তারপর মাছ নিলেও স্বীকার পারবে না যে আমি মাছ না কারণ এক্ষুনি মাছ দেবো না মাছ অন্য লোকের কাছ থেকে নেবে কিন্তু তোমার সাথে বলবে এক্ষুনি মাছ দেবো না ঘরে পরে দেবো ধুনফুন চলে না এখন 2 টাকা বেশি যে মানুষ থাকবো 2 টাকা মানুষ এখন হিঁকে 2 টাকা বেশি যে জিনিস নেবে জিনিসটা ভালো আর সাতটা জিনিস আমার তুমি 2 টাকা বেশি নাও এরকম লোক লিখেছে এখন আগেকার মতো ওইবারে তো এর টাকা দেয় আমরা একটু আর এক জায়গায় করে কাজ নেই না এক জায়গায় করে রাখবা টাকা দেয় রাখি মাছ অনেক এই অনেক জিনিস সাথে এই মাছটাই ফাইল দিচ্ছি হ্যাঁ হবে নি হবে না মানে ঢেল দেয় কানি চিনে দেয় খোকা টেল কানি চিনে উড়কে দে দিলে হবে না বাড়িতে উড়কে তো উড়কে দেখ আপনি হয়ে যাও ওই দেয় না ওই তো মাছ দাও ভাই তাহলে তো দাও
ওপর দেন আগে ছোটগুলো ওপর দেন। না ওরা বেশি কিছু বড় না, ও বড়গুলো বেশি নিক, তোমার ওই এগুলো বেশি দেবে না। তাও নেওয়ার লোক নেই। আপনি ফেলাই দেবো। দেও দেও ট্যাবলেট তো অনেক উঠিল তো, 4-5 কেজি হইতো। ট্যাবলেট আমারও মায়ের মাছ আছে তারা ওরে সেই এইছি তো ওরা রুই মাছ এই না রুই মাছ তো নিচে ছাড়ো। রুই মাছ ওই কিন্তু আর 2 দিন পরে ওই ট্যাবলেট ধরে ও আমি দিলুও দিতে পারবেন। এই ধরো নিয়ে গেলাম করবো আমি 250 টাকার বেশি দাম দিতে পারবো না, তখন কি হবে? তখন একদম শেষ। আর হলো বুঝি দামে দামে কমাবে, হিন্দু লোক তো। হিন্দু লোক না আমি জানি তাই দেখো হিন্দু বুধাটা সব জায়গায় গেছে, গাড়ির টাকা বাঁচতেই গে, একদিকে চালান শেষ। টাকা বেশি না হয়তো তোকে যদি 16,000 ওটা বড় কথা না, কিন্তু জায়গাতেই গেছে টাকা বাঁচতেই গিয়ে চালান শেষ। নাও ये टांटानी था किरा होती क्या लोग পাঁচটানি ওই এদিক একটু ঢেলা দিয়ে একটু মেজে নিলাম, এই আবার বেশি মারলে পরে আবার লাভ দেবেন বলে অল্প কিছু ছিল। পানি শুধু বিক্রি রেখে এই শুকাই বলে এসে তো পানি মারবেন বাপ। হ্যাঁ ওই ওইটা কাটাই দিবি, মাছের গোরস তো ভালো। আমার ওই জালটা ও বলছি না, ও ধারা একটু কতটা বলতে পারেননি? হ্যাঁ ওদিকে ওদিক টাকা কম পুঁজি লাগে আমার ওদিকে। ওদিক যত মাছ বুঝি আরে মাছটা আবার না 1200 লাগে না 1000। না এই যে ছোটটা একটু গেলে অসুবিধা নেই, বড়টা করে একবারও দিনে একটা মাছ